সন্ধ্যায় তোমার রজনী গন্ধায় রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায় তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার প্রজাপতির পাখা আমার আকাশ ছাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা তোমার চাঁদের আলো সুখের সকল অবসান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান আমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান ফাগুন হাওয়ায় হাওয়ায় পর আমরা আবার ফিরে এলাম। বিরতির আগে যেই দুজন শিল্পী ছিলেন, দেবলদা একই আছেন অবশ্য, বাকি দুজনের একটু রদবদল ঘটেছে। বিরতির পর একটি সুন্দর গানের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করলাম, এবং যার গানের মধ্যে দিয়ে প্রবেশ করলাম তার নাম হচ্ছে, আপনারা সবাই চেনেন, বেদত্রয়ী মণ্ডল। এবং তার পাশে রয়েছেন ক্ষিতিশ দা, বাচিক শিল্পী ক্ষিতিশ চন্দ্রনাথ, যিনি একাধারে আবৃত্তিকার, এবং আরেকটি পরিচয় রয়েছে তার, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী কিন্তু তিনি। বিরতির পর মানেই আপনারা জানেন সুব্রত দার, আমাদের পরিচালক সুব্রত দা, বিখ্যাত দাদা, তার একটি কবিতা আপনাদের কাছে উপহার হিসাবে নিয়ে আসি। আজকেও তার অন্যথা হয়নি। আজকের কবিতার নাম চলমন বৃন্দাবনে। রচনা করেছেন কবি ও শিল্পী সুব্রত ঘোষাল। এই সুন্দর বসুন্ধরা মাঝে যুগ যুগ ধরে সময়ের পরিবর্তনের সাথে সাথে বছর ঘুরে বছর আসে, মাস ঘুরে মাস আসে, ঋতু ঘুরে ঋতু আসে, কিন্তু মনের বসন্ত মনের আকাশে সারা বছর ধরে আবির ছড়িয়ে নব যৌবনে আগুন লাগিয়ে রঙিন স্বপ্নে উকি দিয়ে রাম ধনু আঁকে। রঙিন বসনে ক্ষণে ক্ষণে এবং মন ক্যামেরায় স্মৃতির পাতায় ঝর্ণা ধারায় আবির ছড়ায় ভরা যৌবনে। দু চোখ ভরে দূর দৃষ্টিতে দেখে বৃন্দাবনে কলসি কাখে জল আনিতে যমুনাতে ঘুম চোখেতে রাধা যায় চলার পথে মুড়ে মুড়ে শ্যামকে দেখে মনের ঘরে দেখে শ্যাম সুরে সুরে আপন মনে বাঁশি বাজায় জলের কথা ভুলে গিয়ে মাঝপথে কলসি বসিয়ে রাধারানী দুই নয়নে জলের ধারা বয়ে যায় রাধা দুঃখী দুঃখী হয়ে সখীরা তাই সখীর হয়ে চোখের জলে গান শুনিয়ে শ্যামের মনে রাধা জাগায় আবার কারো মন বলে ওঠে রঙিন স্বপ্নে রাঙানো এই বিকেলে তোমার হাতটা নয় ধরলাম আলপনা নয় কিছু আঁকলাম তোমার চোখের তারায় জ্বালিয়ে আলো সারা রাত ধরে নয় জাগলাম আলপনা নয় কিছু আঁকলাম আজ বারে বারে কেন মনে
মনে হয় জীবন ছন্দে কথা কয়। ফিরে ছন্দ কি খুঁজে পেলাম, রঙিন স্বপ্নগুলো ফোটাবে ফুল, খুশির জোয়ারে নয় ভাসলাম, আলপনা নয় কিছু আঁকলাম, রঙিন মন বলে ওঠে বসন্ত বিহারে, আমি যৌবনেরই নীল যমুনা, রাঙিয়ে দুই কূল আমি জ্যোৎস্না রাতে, কুঞ্জ বনে তুলে ঢেউ, মনে মনে ফুটাই প্রেমের ফুল, আমি হই গতিহারা, বাজলে বাঁশি এই মনে, উঠে ঝড় মনের কোণে, ছন্দ তুলে ভুবনে, মনেতে মন থাকে না, মন হয় আকুল, আমি যুগে যুগে যাই বয়ে যাই, তুলে ঢেউ ভুবনে, খেলে জোয়ার ভাটা, ক্ষণে ক্ষণে বন্ধনে, ফাগুন না এলে মনে হয় যে ব্যাকুল, মন হয় যে ব্যাকুল, আবার বসন্তের দোদুল দোলায় দুলতে দুলতে প্রকৃতিপ্রেমিক মন বলে ওঠে গুনগুন করে এই আমার মন, আমার এই মন বলে ফাগুন এসেছে, কোকিলের গান আর ফুলের মেলা, চঞ্চল করে এই মন, মন থাকে না মনে, উদার হয় তাই আমার এ মন, বাতাসে তোলা দিয়েছে, কাকলির কুজনে ধরা পড়েছে, বসন্তের আগমনে রঙিন আকাশ আর সবুজ মন ভরিয়ে দেয় দু নয়ন, মন থাকে না মনে, খুশিতে ভরে ওঠে আমার জীবন, কৃষ্ণচূড়ায় রাধাচূড়ায় ফুল ফুটিয়ে কারোর দু নয়ন, দোল পূর্ণিমায় জ্যোৎস্না রাতে দেখে বৃন্দাবনের স্বামী শ্যামের বাঁশির সুর আজও শোনা যায়, সেই বাঁশিতেই কৃষ্ণ রাধার প্রেম শোনা যায়, চলো মন বৃন্দাবনে, চলো মন বৃন্দাবনে, প্রেম চলে মনের গতিতে, সত্য ক্রেতা তাপর গলিতে, কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলাপ, তাই তো প্রেম করি গোপনে, চলো মন বৃন্দাবনে, চলো মন বৃন্দাবনে। সত্যি আমাদের সকলের মনের কথা কিন্তু এই শ্রেষ্ঠ বসন্ত উৎসবে একদম সুন্দরভাবে এই কবিতাটির অন্তর্নিহিত অর্থ যেই রয়েছে, যেটা রয়েছে, দারুণভাবে পরিস্ফুট হয়েছে, তাই না? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, সে তো নিশ্চয়ই। সুব্রতদার লেখার মধ্যে দিয়ে বসন্তকালটা আমার মনে হচ্ছে আমাদের সবার সামনে খুব মানে অত্যন্ত ভালোভাবে প্রতিভাত হয়েছে। হ্যাঁ, একদম। আচ্ছা, এইবারে আমি চলে যাচ্ছি দেবুলদা। আচ্ছা, এরপরে আমরা না হয় একটু কবিতার মাধ্যমেই শুরু করি, তাই না? আবৃত্তি হোক দাদা, ক্ষিতিশদা আপনার আবৃত্তি দিয়ে শুরু হোক। আপনি কি পাঠ করছেন আজ? নমস্কার। আমি বলবো কবিগুরুর এক গায়ে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ, তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক, তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে, আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক, তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক, তাদের ঘাটে পূজার জবামালা, ভেসে আসে মোদের বাঁধা ঘাটে, তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা,
আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে, ধরে আমের বোন, তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শোন, তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে, তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। নমস্কার। খুব সুন্দর কৃতিজ্ঞা, দারুণ লাগলো। এবং এরপরে দেবল তার গানে চলে যাচ্ছি। আমি একটু গানের আগে বলি, যে কবিতাটা কৃতিজ্ঞা আবৃত্তি করলেন, জি বাংলাতে একটা সিরিয়াল দেখায় মন দিতে চাই বলে, রাত্রিবেলা দেখায়, ওটা মাঝে মাঝে আমি দেখি। সেই সিরিয়ালে রবীন্দ্রনাথের এই কবিতাটি ইউজ করা হয়েছে, মানে নায়ক নায়িকার মুখে, মানে রবীন্দ্রনাথ ঠাকুর যে সর্বব্যাপী এগুলোই তার অন্যতম প্রমাণ, এবং তাকে ছাড়া যে আমাদের কালচারাল সাইডটা অচল এগুলোই হচ্ছে তার অন্যতম প্রমাণ। ওরায়কারণে চঞ্চল, ওরায়কারণে চঞ্চল, ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে, নবপল্লব দল ওরায়কারণে চঞ্চল, ওরায়কারণে চঞ্চল, ছড়ায়ে ছড়ায়ে কিমিকি আলো, এদিকে ওরা কি খেলা খেলালো, ছড়ায়ে ছড়ায়ে কিমিকি আলো, এদিকে ওরা কি খেলা খেলালো, মর মর তানে প্রাণে ওরা আনে, কৈশোর কোলাহল ওরায়কারণে চঞ্চল, ওরায়কারণে চঞ্চল, ওরা কান পেতে শোনে গগনে গগনে, নীরবে রোখানা কানি নীলিমারো তনবাণী, ওরা কান পেতে শোনে গগনে গগনে, নীরবে রোখানা কানি নীলিমারো তনবাণী, ওরা প্রাণ ধরোনা উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার, ওরা প্রাণ ধরোনা উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার, চিরতাপসী নির্ধরণীর ওরা শ্যাম শিখা হো মানল, ওরায়কারণে চঞ্চল, ওরায়কারণে চঞ্চল, ওরায়কারণে চঞ্চল। দেবলদার গানের পরে আমরা আবার চলে যাচ্ছি বেদত্রয়ী মণ্ডলের কাছে। বেদত্রয়ী, তুমি এরপর কোন গানটি শোনাচ্ছ আমাদের? বাঙালির উৎসব মানে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া নিয়ে একটি গান শোনাবো। আচ্ছা, বাংলায় আমার সরষে ইলিশ, চিংড়ি কচিলাম, বাংলা পারশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পারশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি
বাংলা পারশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা কাতলা মাছের মোড়ে মুগের ভাজা ডাল বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল মাছের মোড়ে মুগের ভাজা ডাল বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল কেউ এলে আর দু মুঠো চাল দাও হাড়িতে দাও কেউ এলে আর দু মুঠো চাল দাও হাড়িতে দাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি নাও বাংলা পারশে মাছকে জিরের বাটায় দাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে শীতের ভোরের বেওরা পুকুর টুসু গানের শাড়ি নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি সরু চাকলি আহামরি ভোরের বেওরা পুকুর টুসু গানের শাড়ি নতুন চালের ভাপা পিঠে চাকলি আহা মরি সরু চাকলি আহা মরি বাংলা এদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠা বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের পোটা বাংলা এদের লাড্ডু বানায় আবছা ভরে ওঠা বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি নাও বাংলা পারশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে ধন্যবাদ দারুণ একটা গান শুনলাম এবার কিন্তু আবার ফিরে যাচ্ছে ক্ষিতিশ দার কাছে ক্ষিতিশ দা এবারে কি বলবেন একটু বলুন নমস্কার এই কবিতাটি আমি শ্রদ্ধেয়া ম্যাডাম ব্রতদী বন্দ্যোপাধ্যায় ওনার কণ্ঠে শুনেছিলাম টিভিতে এবং আমি সঙ্গে সঙ্গে এটি রেকর্ডবন্দি করি এবং কবিতাটি আমার খুব ভালো লাগে আমি তা অন্তর দিয়ে গ্রহণ করি নাম স্বাগত পুজোর বড় কাছে ভাণ্ডার নানা সামগ্রীতে ভরা কত বেনারসি কাপড় কত সোনার অলঙ্কার আর ভাণ্ড ভরে ক্ষীর দই পাত্র ভরে মিষ্টান্ন মা সওগাত পাঠাচ্ছেন বড় ছেলে বিদেশে রাজ সরকারের কাজ করে মেজ ছেলে সওদাগর ঘরে থাকে না আর কয়েকটি ছেলে ভাই ভাই ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে কোলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে দেখছে ভাড়ে ভাড়ে সওগাত চলেছে সাড়ে সাড়ে দাস দাসী থালাগুলি রং বেরঙের রুমালে ঢাকা দিন ফুরুল সওগাত সব চলে গেল দিনের শেষ নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্রলোকের পথে নিরুদ্দেশ হল ছেলে ঘরে ফিরে এসে মাকে বললে মা
সবাইকে তুই সওগাত দিলি, কেবল আমাকে না? মা হেসে বললেন, সবাইকে সব দেয়া হয়ে গেছে, এখন তোর জন্য কি বাকি রইল এই দেখ। এই বলে তার কপালে একটি চুম্বন করলেন। ছেলে কাঁদো কাঁদো সুরে বলল, সওগাত পাবো না? যখন দূরে যাবি তখন সওগাত পাবি, আর যখন কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি নে? মা তাকে দুহাত বাড়িয়ে করে নিলেন, বললেন, এই তো আমার হাতের জিনিস সওগাত। কবিগুরুর লিপিকা থেকে বললাম, নমস্কার। অনুষ্ঠান শেষের দিকে কিন্তু আমরা চলে এসেছি, আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব। আপনারা ভালোভাবে দোল উৎসব পালন করুন, একজনের আনন্দ কিন্তু অন্যজনের বেদনার কারণ না হয় এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সব শেষে আমাদের টেকনিশিয়ান বন্ধুদের ধন্যবাদ জানাই, আমাদের অতিথি শিল্পী যারা বিরতির আগে ছিলেন এবং বিরতির পরে আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই, আমাদের মিউজিশিয়ান বন্ধুরা যারা আমাদের এতক্ষণ সহযোগিতা করেছেন, সমস্ত শিল্পীদের সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং সর্বোপরি এই অনুষ্ঠানের পরিচালক কবি শিল্পী শ্রী সুব্রত ঘোষালকে ধন্যবাদ জানাই। এবং এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় শিল্পী ঈপ্সিতা। এবার যেতে যেতে আমার এবং দেবলদাকে পেয়ে গেছি, দেবলদার দ্বৈত কণ্ঠে একটি গান শোনাতে শোনাতে আমরা বিদায় নিচ্ছি। ঠিক আছে। আমি পথ ভোলায় এক পথিকে এসেছি, আমি পথ ভোলায় এক পথিকে এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো সকাল বেলার মল্লিকা আমায় চেনো কি? আমি পথ ভোলায় এক পথিকে এসেছি, আমি পথ ভোলায় এক পথিকে এসেছি, ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে, ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে, করুণ গুঞ্জরি যখন বাজিয়ে বিনা মনের পথে বেড়াই সঞ্চরি। পথ ভোলায় এক পথিকে এসেছি, যখন ফুরিয়ে বেলা চুকিয়ে খেলা তপ্ত ধুলার পথে যাব, ধরা ফুলের রথে তখন সঙ্গ কে লবি? আমি মাধবী, যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে সঙ্গে কে রবি? আমি রব উদাস হব ও গো উদাসী, আমি তরুণ করবি বসন্তের ললিত রাগে, হৃদয় ব্যথা লুকিয়ে জাগে ফাগুন দিনে গো, ফাগুন ভরা হাসি হেসেছি,
আমি পথ ভোলায় এক অতিথি এসেছি, আমি পথ ভোলায় এক অতিথি এসেছি, আমি পথ ভোলায় এক অতিথি এসেছি। রঙিন স্বপ্নে রাঙানোয় বিকালে তোমার হাতটা নয় ধরলাম,